আসসালামু আলাইকুম দর্শক, ওয়েলকাম টু মোটরসাইকেল রিপেয়ার ভিডিও। তো আজকে আমি কথা বলবো বাইকের যে গলার বল রেসার নিয়ে। আমাকে অনেকে কমেন্টস করেছেন, অনেকে জানতে চেয়েছেন আমার কাছে যে বল রেসার কেন নষ্ট হয়, দ্রুত নষ্ট হয়। একটা সময় গিয়ে বল রেসার নষ্ট হবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু দ্রুত নষ্ট হয়। এবং অনেকে বলেছেন যে ভাই বল রেসার নতুন লাগিয়েছি তারপরও আবার নষ্ট হয়ে গেছে, কারণ কি, সমাধান কি? তো দেখুন, এর দুটি কারণ আছে। তো প্রথমত হচ্ছে যেটি, যে বল রেসার যখন আপনারা নতুন চেঞ্জ করে যখন লাগান, তখন যেটা হয় যে সেটিংটা যে থাকে, বল রেসারের যে চুরি থাকে, এই চুরির সেটিংগুলো যদি ঠিকমতো না হয় তখন কিন্তু সাধারণত বল রেসার নষ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে দ্রুত নষ্ট হয় সেটা হচ্ছে যে নতুন বাইকের বল রেসার দ্রুত নষ্ট হয়। এর কারণ হচ্ছে কি, দেখুন, অনেকেই বলে থাকে বল রেসার দিয়ে আপনি এত হাজার কিলোমিটার পরে চেঞ্জ করতে হয় বা এত বছর পরে বল রেসার চেঞ্জ করতে হয়, নষ্ট হয়। দেখুন, এইভাবে শিওর কেউ বলে দিতে পারবে না। আর যদি কেউ বলেও দেয়, সেটা তার সাথে আপনি মিল পাবেন না, কারণ রাস্তার উপরে নির্ভর করে বল রেসার এবং আপনার মেনটেনেন্সের উপরে নির্ভর করে বল রেসার ভালো থাকবে কি থাকবে না। কথাটা এই কারণে বলতেছি যে দেখুন, বল রেসার যখন লুজ হয় তখন কিন্তু আপনি বুঝতে পারেন না যে আপনার বাইকের বল রেসারটি লুজ হয়ে গেছে। যখন বল রেসারটি খারাপের দিকে চলে যায় তখন আপনি বুঝতে পারেন যে বল রেসারটি লুজ হয়ে গেছে। তখন কিন্তু অলরেডি খারাপের দিকে চলে যায়, কারণ যখন আপনি ব্রেক করলে খট করে শব্দ হয়, রানিংয়ে উঁচু নিচু গর্ত জায়গায় পড়লে খাট করে শব্দ হয়, তখন কিন্তু অলরেডি বল রেসার অলরেডি খারাপ হয়েই গেছে অথবা খারাপের দিকে চলে গেছে। কিন্তু যখন লুজ হয় তখন আপনি বুঝতে পারবেন না। তো এই কারণে আমি সবসময় বলে থাকি যে আমার চ্যানেলেও একটি ভিডিও দেওয়া আছে, বল রেসার খারাপ হলে কিভাবে বুঝবেন, কিভাবে চেক করবেন। তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন আমার চ্যানেলে ঢুকে। তো আজকে বলবো, যারা আমাদেরকে কমেন্টস করেছেন তাদের জন্য বলি যে বল রেসার আপনারা কত কিলোমিটার সেটাও আমি বলতেছি না, কারণ আমি যেই কিলোমিটার বলবো তত কিলোমিটার আপনার বাইকে নাও যেতে পারে। তখন আপনি আমাকে বলবেন যে আপনি বলেছিলেন এত কিলোমিটার যাবে, কিন্তু যায়নি। তো দেখুন, বল রেসার দীর্ঘস্থায়ী যদি আপনি করতে চান, চালাতে চান, তাহলে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে অন্তত 1 থেকে 1.5 মাস পরে বল রেসার বাইকের যে গলা, এই যে গলা, এখানে বল রেসার থাকে, সেট আপ করা থাকে, উপরে একটি চুরি, নিচে একটি চুরি। তো এটাকে যে কোনো ওয়ার্কশপে নিয়ে টাইট দিতে হবে, চেক করাবেন, চেক করে টাইট দিবেন। এটার পারফেক্ট যে চুরির বলের সাথে চুরির যে গ্যাপটা থাকে, সেই গ্যাপটা একদম পারফেক্ট সেম থাকবে, এটা সব সময় রাখতে হবে। কিন্তু যদি লুজ থাকে, লুজ অবস্থায় যখন আপনি বাইকটি চালাবেন, যখন পিছনে আপনি বসবেন, আপনার পিছনে আরেকজন বসবে, বাইকে লোড পড়বে, উঁচু নিচু গর্ত জায়গায় আপনি পড়বে, তখনই যখন লুজ থাকবে তখন ভিতরে যে টি থাকে, সেই টি এবং চুরির মাঝখানে যখন গ্যাপ চলে আসবে তখনই বলগুলো ভেঙে যায়, ক্ষয় হয় এবং চুরিগুলোতে গর্ত হয়ে নষ্ট হয়ে যায়, যার ফলে বল রেসার নষ্ট হয় এবং এক সাইডে ডানে বামে জ্যাম হয়ে যায়। যখন আপনি হ্যান্ডেলটি এভাবে মুভিং করবেন তখন জ্যাম হয়ে যায়, জ্যাম ধরে যায়। তো এর জন্যে ভালো রাখার জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনি 1.5 মাস পরে হোক, 1 মাস পর হোক, অবশ্যই বল রেসারটা মেকানিকের কাছে গিয়ে চেক করে একটু করে টাইট দিয়ে চেক করে নেবেন। কারণ জানেন, এটা মেটাল, লোহার জিনিস, এটা চলতে ক্ষয় হবে, এটাই সিস্টেম। বাইকের সব কিছুই ক্ষয় হয়, বল রেসারও তেমনি একদিন ক্ষয় হবে। কিন্তু কিছুদিন পর 1.5 মাস 2 মাস পর যখন আপনি টাইট দেওয়াবেন, তখন বল রেসারটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, 2 বছর 3 বছর ব্যবহার করতে পারবেন, অথবা 30 থেকে 40 হাজার কিলোমিটার আপনি ব্যবহার করতে পারবেন। তো এটাই ছিল বল রেসার নিয়ে বলার আপনাদেরকে। আপনারা অবশ্যই বাইকগুলো চেক করিয়ে ঠিকভাবে গলাটাকে টাইট দেওয়াবেন, ভালো মেকানিকের কাছ থেকে গিয়ে ভালোভাবে চেক করিয়ে। এবং যখন আপনারা বল রেসার চেঞ্জ করে নতুন লাগাবেন, তখন অবশ্যই যারা ভালো কাজ জানে, ভালো কাজ করতে পারে, তাদের কাছে দিয়ে সেট আপ করাবেন। কারণ চুরির সেট আপের একটা বিষয় আছে, যেটা আসলে বাইরে থেকে বোঝা যায় না, বসানোর সময় একটু খেয়াল করে বসাতে হয়। মেকানিক ভাইদের উদ্দেশ্যে বলি, খেয়াল করে বল রেসারগুলো একটু সাবধানে বসাবেন, যাতে চুরির ভিতরে কোথাও স্পট না পড়ে, ভেঙে না থাকে। তো এটাই ছিল আসলে বল রেসার নিয়ে আজকের ভিডিওতে। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।